নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে দেখাবো এখন বিকালবেলার মানে কীরকম প্রকৃতিটা আমাদের এখানে, সেটাই দেখাবো। যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, এখন বাজছে 5টা 15, তখনই প্রোগ্রামে তুলছি, দেখাবো আমাদের এখানে বিকালটা কতটা সুন্দর। প্রথমেই দেখাই একটা সুদৃঢ় রাস্তা আছে, আকাশটা বন্ধুরা কিন্তু খুবই সুন্দর। কিন্তু এখন প্রচণ্ড গরম হচ্ছেও, কিন্তু খুবই সুন্দর আকাশটা। এখানে একটা টগর গাছ আছে। সামনের বাড়িটার কাছে কত জবা গাছ, আম গাছ, ছোট ছোট ভালোই সুন্দর গাছ আছে। আর ওখানে একটা ডগি আছে, দেখতে পাচ্ছ, উঁকি মারছে। আরও বিভিন্ন গাছ আছে। তারপর ওপরেও কত বড় বড় বৃক্ষ গাছ আছে, জলার সাইডে ওটা। যাই হোক, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা আমার বাড়ির পাশেই এই গাছগুলো আছে। আকাশটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর আজকের আকাশটা। আমি চলে এসেছি, আমার কাছে একটা মাজা, এবার মাজাটা আমি খাবো। গরমে বন্ধুরা কিছু পানীয়, একটু কোল্ড ড্রিঙ্কস খেলে সত্যিই খুব ভালো লাগে। বাইরে কিন্তু প্রচণ্ড গরম হলেও কিন্তু প্রকৃতিটা কিন্তু খুবই সুন্দর আমাদের এখানে। এবং আমি এখন চলে এসেছি মাজা খাচ্ছি, 10 টাকাটা ফ্রিজে কেনাই ছিল, সেটাই এখন খাচ্ছি এখন। সেটাই আমি তোমাদের সঙ্গে এখন দেখাচ্ছি। বিকালের ওয়েদারে আমি এরকম বন্ধুরা প্রত্যেক দিনই কিছু না কিছু খাই। কোনো দিন পেপসি, কোনো দিন আইসক্রিম, কোনো দিন লাস্সি, খাতি মাজা। এই বন্ধুরা আমাদের এখানে 37°C চলছে। ছোট্ট করে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজকের আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।